আজকে আমাদের সাথে কৌশিক বাবু আছেন। পুরো ব্যাক সাইডটা এরকম ভাবে নিচের দিকে নেমে যায়। কৌশিক বাবুর এক্সামিনেশনে দেখা গেছে প্যারাস্পাইনাল ট্র্যাপ, স্কেলেনি, রেমবার্টস, ইউটার স্ক্যাপুলাই, এসসিএম এগুলো সব টাইটনেস দেখা গেছে। ওহ সুপার, ব্রিথ ইন। আগে আপনার 9 ছিল স্কোর পেনের, এখন আপনার স্কোরিং কত হবে পেনের? তো মোটামুটি ওনার 65 to 70% পেন ওনার রিলিজ। অ্যান্ড আপনার বা আপনাদের কারোর যদি এই ধরনের পেন থাকে, আপনারা অতি সত্বর যোগাযোগ করুন যাতে আপনারা 1-2 সেশনের মধ্যে রিলিফ পেয়ে যান। থ্যাংক ইউ। কন্ট্যাক্ট নাম্বার আপনি নিচে দেখতে পাবেন। নমস্কার।